অনেকজনে শেষ করো বুঝা আছে। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো গাইস, আজকে আমাকে কিন্তু একজন চ্যালেঞ্জ জানিয়েছে। তো আজকে আমি তার চ্যালেঞ্জটা কিন্তু অ্যাকসেপ্ট করেছি। অ্যাকসেপ্ট করার পরে কিন্তু তার সাথে এই চ্যালেঞ্জে প্রতিযোগিতা দিয়েছি। তো আজকে আমরা চ্যালেঞ্জটি শুরু করব, নাকি শুরু করব এখন? তো গাইস, ভিডিওটি এখনই শুরু করতে যাচ্ছি। লেটস স্টার্ট। পানি খেয়ে গলাটা ভিজিয়ে নেই। বিসমিল্লাহ। তুই হারবি, দেখা যাক কি হয়। আস্তে কন্ট্রোল। গাইস, তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। শেষ করো বুঝা আছে। খাও খাও, বেশি করে খাও।
গাইস, আপনারা তো দেখছেনই, আমার কি কোনো বলার দরকার আছে? মনে হয় না। তাও বলি, তো আমি জিতে গেছি। আমাকে চ্যালেঞ্জ দিছিল ভাই। গাইস, সে আমাকে আজকে কিন্তু চ্যালেঞ্জ দিছিল, তবুও আমি তার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। আর অনেকজনে চ্যালেঞ্জ দিছিল, কিন্তু আমি সব চ্যালেঞ্জই অ্যাকসেপ্ট করি, কিন্তু বাট আমি জিততে পারি না। এটা আমার ব্যর্থতা গাইস। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই। লাভ ইউ অল।